নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি যে বোর্ডটা দেখাচ্ছি এটা ডেল্টা সেটের একটা বোর্ড। তো কাস্টমার যখন নিয়ে আসছে আমার কাছে বলতেছে এটা একটা পোড়া পোড়া ঘেরান বেরোচ্ছে এবং সাউন্ড দিলে সাউন্ডটা ঠাস ঠাস করে একটা শব্দ মারতেছে এবং সাউন্ডটা এক সবাই চলে যাচ্ছে, আর কিন্তু সাউন্ডটা বেরোচ্ছে না, অথবা কিছু সময় পরে দেখা যাচ্ছে পোড়া ঘেরান বেরোচ্ছে। এখন এইটার পোড়া ঘেরান যেহেতু বেরোচ্ছে সেহেতু আমরা দেখবো যে এই বোর্ডের কোথায় প্রবলেম ঘটতেছে বা কোথা থেকে প্রবলেমটা হচ্ছে। তো আমরা বোর্ডটা দেখার আগে অবশ্যই আমরা সেটটা একটু দেখাই। এর হলো টোটাল সেট বোর্ড। এটা কিন্তু আমি অটোমেটিক খুলেই নিছি। আর এই যে বোর্ডটা আছে, এই বোর্ডটা কিন্তু আমাদের ফ্রেশ আছে। এই বোর্ডের কিন্তু আমাদের কোনো প্রবলেম নেই। ফিল্টার ক্যাপাসিটর, এদিকে যেগুলা রিলে ওভারলোড যেগুলো থাকে, এনটিসি যেগুলো থাকে, এদিকে ট্রান্সফরমার, এর কোনো দিক দিয়ে কিন্তু কোনো সমস্যা আমাদের নেই। এখন আমরা এখান থেকে যে সমস্যাটা পাইছি, এই সমস্যাটা এই বোর্ডের থেকে আসতেছে। এখন এইটা যেহেতু এজনে ছিল, আর কাস্টমারও বলছে যে শুধুমাত্র এজন থেকে সাউন্ডের ঝামেলা এবং এজনে মাঝে মধ্যে ক্লিপ বাতিটা জ্বলতেছে। আর এই এজনের থেকে এখন সাউন্ডটা ফ্যার ফ্যার করে যাচ্ছে বা ঠাস ঠাস একটা শব্দ হচ্ছে। বেশি সাউন্ড দিলে শব্দটা যেমন ক্লিয়ার আসতেছে না, সাউন্ডটা ক্লিয়ার আসতেছে না, তেমন এখান থেকে একটা পোড়া ঘেরান বেরোচ্ছে। এখন আমরা কিন্তু অনেকটা দেখার পরে তারপর দেখলাম যে এখান থেকে এই যে কয়েলটা থাকে, কয়েলের এখান থেকে কিন্তু পুড়ে গেছে, কয়েলটার এখান থেকে কিন্তু পুড়িয়ে গেছে, পুড়িয়ে পুরো সারা আসছে। আপনারা কিন্তু অবশ্যই দেখতে পারতেছেন যে এখানে কিন্তু পুড়িয়ে পুরোটাই সারাই গেছে। এখন আমরা অবশ্যই এই যে কয়েলটা আছে, এই কয়েলটা আমরা এখানে লাগানোর আগে আমরা দেখবো যে এখানে আর কি কি ক্ষতি হয়েছে। তার আগে আমাদের আরেকটা জিনিস জানতে হবে যে এই কয়েলটা আমাদের কি কাজ করে। এই বোর্ডের কিন্তু বিভিন্ন সাইড আছে, বোর্ডের থেকে বিভিন্ন দিক দিয়ে সাউন্ড দেয়, এই যে বিভিন্ন দিকে বিভিন্ন কাজ করে। ওভারলোডের জন্য কাজ করে, সাউন্ডের জন্য কাজ করে, ট্যাবলেটটা ঠিকতেছে না সেজন্য কাজ করে, ওভারলোড প্রোটেকশন কাজ করে। তাই এই যে কয়েলটা আছে ওভারলোড প্রোটেকশনের, এটা কিন্তু একটা কাজ করে। যখন এটাতে সাউন্ড আমার বেরোচ্ছে আরেক দিক দিয়ে চলে যাচ্ছে, তখন এইখানে এই যে একটা রেজিস্ট্যান্স আছে, এখানে এই যে 5 ওয়াট 5.1 ওহম, এখান থেকে একটা সিটি কয়েল তৈরি হয়ে তারপরে কিন্তু এর হেডে বা এর মস্তিষ্কে দিচ্ছে। এর যে মস্তিষ্ক, এর যে ড্রাইভার সেকশন, সেটা কাজ করছে কিন্তু এখানে LM339 আইসি, এখানে কিন্তু কাজ করছে LM339 আইসি। আপনারা কিন্তু দেখতে পারতেছেন LM339N যে আইসিটা আছে এটা। এখন এর হেডে যখন এই সেন্স পাঠাচ্ছে তখন কিন্তু এখান থেকে বিভিন্ন ধরনের কাজ করতেছে। তো এটা যখন পুড়ে গেছে, আমরা এখন এই বোর্ডটারে টোটাল সম্পূর্ণ আমরা খুলে নেব। খুলে নেওয়ার পরে তারপর আমরা দেখব যে এর যে ব্যাক সাইড আছে ও সাইড থেকে কি সমস্যা হচ্ছে বা কত দূর পুড়ে গেছে। এখন এটার কি করলে এটা সমাধান হবে সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সেটা দেখতে হলে আমাদের এই নাট যেগুলো আছে, আমাদের এই যে 28টা ট্যান্ডেস্টরের যে নাটগুলো আছে, এই স্ক্রু বাই নাটগুলো আমাদের সম্পূর্ণ কিন্তু খুলে নিতে হবে। তো সঙ্গে থাকুন, নাটগুলো আগে খুলে নেই। এখন আমরা যে বোর্ডের যে নাটগুলো ছিল, হিটসিন যেটা ছিল, এই হিটসিন থেকে বোর্ডটা আমরা সম্পূর্ণ কিন্তু আলাদা করে নিছি। এইবার এখানে যে সমস্যা আছে, আপনারা কিন্তু অবশ্যই সমস্যাটা কিন্তু দেখলে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে এখানে কি ধরনের সমস্যাটা হয়েছে। তো যাই হোক, অল্পের মধ্যে গেছে, এখানে তেমন কোনো সমস্যা কিন্তু হয় নাই, শুধুমাত্র কয়েলের যে ঝালাইটা ছিল সেই ঝালাইটা কিন্তু খুলে গেছে মাত্র। আর আমরা এখন কি করতে পারি, আমরা কিন্তু এই কয়েলটাকে এখন সুন্দর করে একটু ঘষবো, এখানে একটু ক্লিন করব, একটু ক্লিন করে পরিষ্কার করব। পরিষ্কার করার পরে
এই যে যে ময়লাগুলো আছে, ময়লাগুলো কিন্তু আমরা সুন্দর করে ক্লিন করব, মানে পরিষ্কার করব। পরিষ্কার করার পরে আমরা কিন্তু এই বোর্ডটারে লাগাই দেবো। এই কয়েলটা আমরা কিন্তু এখন লাগাবো। লাগানোর পরে তারপর দেখবো যে আমাদের এখানে সিমটমটা কি আসে। বন্ধুরা, এখন আমি এটাকে, যে সিটি কয়েল যেটা থাকে, এটা একটা সিটি কয়েল হিসেবেই কিন্তু এটা কাজ করে। এখন আমরা এটা সুন্দর করে কিন্তু লাগাই নিছি। কয়েলটাকে আমরা কিন্তু সুন্দর করে এখানে ইনস্টল করে নিছি, সুন্দর করে ঝালাই করে নিছি। এই পাশে দেখতে পাচ্ছেন বোর্ডটা কিন্তু আমি একটু ক্লিন করে নিছি। যে ব্রাশটা থাকে সেই ব্রাশটা একটু ডলা দিয়ে আমরা কিন্তু বোর্ডটারে পুরোটাই কিন্তু ক্লিন করে নিছি। এখন ক্লিন করা যেহেতু শেষ, সেহেতু আমাদের এই বোর্ডটা আমরা এখন একটু সেটে দেব। সেটে দেওয়ার পরে সব তারতর যেগুলো, যেখানে যে কেবলগুলো থাকে সেগুলো দিব। দেওয়ার পরে তারপরে আমরা কিন্তু এটাকে একটু টেস্ট করে দেখবো যে আমাদের সাউন্ডটা কি এখন ছাড়তেছে কি ছাড়তেছে না, নাকি সেই লাল বাতি মাইরা আছে, নাকি ক্লিপ মারতেছে, নাকি কোনো ধরনের সমস্যা আছে, আমরা কিন্তু সেটা দেখবো। সেটা দেখার পরে তারপর আমরা কিন্তু এই হিটসিনে কিন্তু আমরা এই বোর্ডটা রাখবো। তো এইটা আমরা এখন টেস্ট করার জন্য কিন্তু অবশ্যই আমাদের সেটের ভিতর এটা লাগাই নিতে হবে। বন্ধুরা, এখন আমি এপাশের বোর্ড কিন্তু এটা আছে, আর আমি কিন্তু এপাশের এই বোর্ডটা কিন্তু লাগাই নিছি। তো আমরা এখন পাওয়ার দিয়ে দেখব যে আমাদের এইটার কি সিমটম আছে। তো আমরা কিন্তু এই যে সিরিজটা কিন্তু আমাদের এখানে আছে, আমরা সিরিজটারে কিন্তু অবশ্যই এখানে জ্বালাই নেব, দেখি আমাদের কি অবস্থা হয়। তো আমরা কিন্তু প্রথমেই 100 ওয়াট সিরিজে দিয়ে দিলাম এবং এদিকে আমরা পাওয়ার সুইচটা অন করলাম। 100 ওয়াট সিরিজ আমাদের দেখা যাচ্ছে, সিরিজটা কিন্তু চলে গেছে প্রায়। আর আমাদের এদিকে সেটটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখন আমরা বি জোনের সাউন্ডটা দিয়ে দেব ফুল, আর এ জোনের ফুল সাউন্ডের দরকার নেই, আমরা 75% আর কি তুলে নিলাম। সাউন্ডটা 75% কিন্তু তুলে দিলাম। এবার আমরা পিছনে যে স্পিকার আছে এখানে কিন্তু একটু টাচ করে দেখব, মানে আমাদের কিন্তু হাই গেইন দেখব। এটা হচ্ছে আমাদের এ চ্যানেল, আমাদের এটা কিন্তু আছে। এবার আমরা বি চ্যানেলে একটু দেখব, বি চ্যানেলও কিন্তু আমাদের এখানে কিন্তু সাউন্ডটা কিন্তু দেখা যাচ্ছে। তো এটা কিন্তু অবশ্যই পিছনে সুইচ থেকে যে স্টোরিও যেটা থাকে, এই যে স্টোরিও মোডে আছে, যার কারণে কিন্তু আমাদের দুই সাইডে কিন্তু একবার টাচ দিলে আমাদের দুই সাইডে কিন্তু দেখা যাচ্ছে। ঠিক আছে, সাউন্ডটা কিন্তু দুই সাইডে কিন্তু দেখা যাচ্ছে। তো সুন্দর আমাদের সাউন্ডটা উঠতেছে। তো এখন আমাদের এই বোর্ডটা কিন্তু রেডি হয়ে গেছে, আর বোর্ডটা যেহেতু রেডি হয়ে গেছে সেহেতু আমরা বোর্ডটা কিন্তু এখন এখান থেকে বাইর করব। বাইর করার পরে আমরা কিন্তু হিটসিনে লাগাবো। হিটসিনে লাগানোর পরে তারপর কাস্টমারের কাছে আমরা বোর্ডটাকে হ্যান্ড ওভার করবো। তো ধন্যবাদ, আমার জন্য সবাই দোয়া করবেন। আর এই ধরনের সেট যদি আপনাদের যদি সার্ভিস করানো লাগে বা কারোর সেট যদি কোনো সমস্যা হয়, আমাদের কাছে অবশ্যই আপনারা পাঠাইতে পারেন। আমাদের ঠিকানা বাগেরহাট, চিতলমারি। তো দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আপনাদের সাউন্ড সেট বা স্পিকার বা যা কিছু থাকে না কেন এ ধরনের এগুলো সার্ভিসিং করানোর জন্য আমাদের কাছে কুরিয়ারের মাধ্যমে আপনারা পাঠাইতে পারেন। তো আমাদের কাছে পাঠানোর যে নিয়ম, সেটা সুন্দরবন কুরিয়ারে আপনি দিয়ে দেবেন। আপনার যখন কাজটা রেডি হয়ে যাবে তখন আপনি খুব সুন্দরবনে বিল পেমেন্ট করে মালটা অটোমেটিক নিয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে।